আসসালামু আলাইকুম বিয়াস ইয়ন বাংলা 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল আরএফএল ব্র্যান্ডের ক্লিক সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টেটাস 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 0184506188 01347198584। এই নম্বরে কল করলে অন্য কত বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। না দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে আসে বিস্তারিত ভিডিওতে। তাহলে অরিজিনাল আরএফএল ব্র্যান্ডের ক্লিক সিলিং ফ্যান। অনেক ভাই বলছেন তো ভাই আমার দেশি সিলিং ফ্যান, এটা কিন্তু আমাদের দর্শক দেশি, আমাদের বাংলাদেশি সিলিং ফ্যান। কিন্তু এটা অনেক ভাই বলছেন যে ভাই আমাদের একটা দেশি সিলিং ফ্যানের ভিডিও দেন, সেজন্য এটা করলাম। দর্শক অরিজিনাল আরএফএল কোম্পানি কথা, আরএফএল এর ক্লিক দেখেন, আরএফএল লেখা আছে নিচে, কোথায় দেখতে পাবে আরএফএল লেখা আছে, আরএফএল এর ক্লিক সিলিং ফ্যান। কালারটা দেখেন খুবই সুন্দর, অফ হোয়াইট কালার। দর্শক যারা দেশি ভালো সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই এটা কিনতে পারেন। এবং অরিজিনাল আরএফএল এর ক্লিক সিলিং ফ্যান এবং সাইজটা দর্শক 56 ইঞ্চি সাইজ এবং কালারটা হবে অফ হোয়াইট কালার। দেখেন অফ হোয়াইট কালার। দর্শক এটা আরপিএম কত সব কিছু ডিটেলস লেখা আছে। দেখেন 220 ভোল্ট, 80 ওয়াট, 320 আরপিএম সব কিছু লেখা আছে। দর্শক যারা দেশির ভিতরে ভালো সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই এটা কিনতে পারেন। দর্শক এটা প্রাইসটা বলে সাশ্রয়, আমরা এরকম সাশ্রয় মূল্যে দর্শক এর প্রাইসটা পড়বে অনলি 2650 টাকা, মাত্র 2650 টাকা অরিজিনাল আরএফএল ব্র্যান্ডের ক্লিক সিলিং ফ্যান। এবং দর্শক কোম্পানির তরফ থেকে পাবেন আপনার 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 বছরে যে কোনো সমস্যা হবে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যে কোনো সমস্যা একদম চেঞ্জ, 7 বছরের ভিতরে একদম চেঞ্জ পাবেন। আর দর্শক ভিতরে কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ির মধ্যে প্লাগ ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টেটাস 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 08450618840 01347198584 01347198584। এই নম্বর কল করে অন্য করতে পারেন, বাসায় কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।